আপনি যদি মনে করেন যে শুধুমাত্র একজন মানুষই নিজের জন্য একটি বিলাসবহুল এবং সুন্দর বাড়ি তৈরি করতে পারে, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার এই ভ্রম সম্পূর্ণই ভেঙে যাবে। কারণ এই পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা নিজেদের জন্য এত সুন্দর ঘর তৈরি করে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি কখনো এমন একটি পাখির কথা শুনেছেন যে তার বাসায় এসি লাগায়? এবং আপনি কি এমন কোনো পাখির কথা জানেন যে মানুষের মতো তার বাড়ি সাজাতে পারে? আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি পাখির বাসা, যেগুলো দেখলে আপনি অবশ্যই অবাক হবেন। নাম্বার 10, মন্টেজুমা ওপেন্ডোলা। আমেরিকান এই পাখির বাসা দেখে মনে হয় যেন গাছে কোনো কাঁঠাল ঝুলে আছে। এই প্রজাতির পাখিগুলো 30 মিটার উঁচু গাছের ডালে তাদের বাসা বানায়, আর এই বাসাগুলির দৈর্ঘ্য প্রায় 60 থেকে 180 সেন্টিমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। এই আশ্চর্যজনক বাসা তৈরি করতে এই পাখিদের শুকনো কাঠি এবং কাঠের প্রয়োজন হয়, যা খুঁজে পেতে তাদের কঠোর পরিশ্রম করতে হয়। আর আপনি জেনে অবাক হবেন যে এই পাখিরা একটি গাছে 100টারও বেশি বাসা তৈরি করতে পারে। আপনি যদি কখনো আমেরিকায় যান এবং গাছে কাঁঠাল দেখতে পান, তবে তা তোলার আগে একবার দেখে নিন, যাতে ভুল করে আপনি মন্টেজুমা ওপেন্ডোলার বাসাকে কাঁঠাল ভেবে খেয়ে না নেন। নাম্বার 9, ম্যালিফাউল। পাখির বাসার কথা উঠলে আমাদের চোখ সবসময় গাছের উপরের দিকে চলে যায়, কিন্তু অস্ট্রেলিয়ার এই প্রজাতির পাখিটি মাটিতে বাসা বানায় এবং সে তার নখ দিয়ে তা খনন করে থাকে, যার কারণে এর বাসা দেখলে আপনার কূপের কথা মনে হতে পারে। এই চমৎকার বাসা তৈরির বেশিরভাগ কাজই মা পাখির হয়ে থাকে, যদিও মাঝে মাঝে পুরুষ পাখিও তাদের একটু আধটু সাহায্য করে থাকে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যখন পাখিটি তার বাসায় ডিম পাড়ে, তখন সে তার বাসার চারিদিক কাঠ দিয়ে এমনভাবে আটকে দেয় যা দেখে বোঝাই যায় না সেখানে একটি পাখির বাসা আছে। মানুষের সঙ্গে এই পাখিদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। এই কাজ তারা সাধারণত করে থাকে কোনো আক্রমণাত্মক পাখি বা কোনো প্রাণীদের থেকে নিজেদের ডিমকে রক্ষা করার জন্য। সত্যি মানুষকে তাদের প্রজ্ঞা এবং বিচক্ষণতার প্রশংসা করতে হবে। সম্ভবত বাসার এরকম ডিজাইনের কারণেই এই পাখির বাসাকে বিশ্বের অন্যতম নিরাপদ বাসা হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার 8, বোয়ার বার্ড। 8 নম্বরে আপনাদের এমন একটি পাখি সম্পর্কে জানাতে যাচ্ছি যে মানুষের মতোই ঘর সাজাতে পছন্দ করে। সাধারণত এই কারণের জন্যই একে শিল্পী পাখিও বলা হয়। এই পাখির বাসা সাধারণত অন্য পাখির বাসার তুলনায় একেবারে আলাদা। এই পাখিরাও মাটিতেই বাসা বানায়, কিন্তু তাদের বাসাগুলো এতটাই চমৎকার যে প্রথমবার দেখলে মনে হবে এটি কোনো সাধারণ মানুষের কুঁড়ে ঘর। এমনকি তাদের উদ্দীপনা দেখে আপনি কিছু সময়ের জন্য চিন্তায় পড়তে পারেন এই ভেবে যে কি করে একটি পাখি এত সুন্দর বাসা সাজাতে পারে। সাধারণত এই বাসাগুলো শুকনো কাঠ ব্যবহার করে তারা তৈরি করে থাকে। কাঠগুলোকে তারা এমন করে সাজায় দেখলে মনে হয় ছোট্ট একটি কুঁড়ে ঘর। বাসাগুলো পুরোপুরি তৈরি হয়ে যাবার পর রঙিন ফুল এবং পাতা দিয়ে তারা ঘর সাজাতে শুরু করে। এছাড়াও আশেপাশে তারা যেসব কিছু পায় সেই সব দিয়েই তাদের বাসার সৌন্দর্য বাড়িয়ে তোলে। এসব দেখে আপনার মাথায় একটাই চিন্তা আসতে পারে, এদের ভেতরে নিশ্চয়ই কোনো ইন্টেরিয়র ডিজাইনার রয়েছে। নাম্বার 7, হামিংবার্ডস। হামিংবার্ডের বাসাগুলিকে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং অন্যান্য বাসাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই পাখি আকারে ছোট হলেও তাদের বাসা তৈরি করার জন্য বিশাল একটি গাছকে তারা বেছে নেয়। পাখিগুলো নিরাপদের জন্য এতটাই উচ্চতায় বাসা তৈরি করে যে নিচের থেকে এদের বাসা খুবই কম দেখা যায়। মাটি থেকে এদের বাসার দূরত্ব প্রায় 10 থেকে 90 ফুট পর্যন্ত হতে পারে। একটি স্ত্রী হামিংবার্ড তাদের বাসা তৈরি করতে কমপক্ষে 7 থেকে 10 দিন সময় নেয়। হামিংবার্ডের বাসার সবচেয়ে আশ্চর্যের জিনিসটি হলো তারা বাসা তৈরি করার সময় ঘাসের সাথে জালও ব্যবহার করে থাকে, যার কারণে এই পাখিদের বাসাটি চকচকে কাপ বা বাটির মতো দেখতে লাগে। হামিংবার্ডের বাসার একটি বৈশিষ্ট্য হলো এদের বাসাগুলো ইলাস্টিকের মতো প্রসারিত হতে পারে। হামিংবার্ড যে তার বাসাগুলোকে শুধুমাত্র আরামদায়ক করে তা কিন্তু নয়,
তারা নিরাপত্তার দিক থেকেও এগিয়ে রয়েছে। সাধারণত শিকারী পাখিদের থেকে তাদের বাসাকে রক্ষা করার জন্য তারা চারদিক থেকে পাতা দিয়ে তাদের বাসাকে আড়াল করে রাখে, যার কারণে কোনো শিকারী পাখি বা কোনো প্রাণীর নজরে তারা চট করে আসে না। নাম্বার 6, বল্ড ঈগল। 6 নম্বর বাসাটি বলার আগে যদি আপনাকে জিজ্ঞাসা করি একটি পাখির বাসা কত বড় হতে পারে, তাহলে আপনি হয়তো একটি খাবারের প্লেট বা ট্রের দিকে ইশারা করে ইঙ্গিত দিতে পারেন। কিন্তু আমি যদি আপনাদের বলি এই পৃথিবীতে এমন একটি পাখির বাসা আছে যেটা 12 ফুট লম্বা আর 6 ফুট চওড়া, তাহলে আপনারা হয়তো আমাকে পাগল ভাবতে পারেন। কিন্তু সৌভাগ্যের বিষয় হলো আপনাদের এমন কিছু ভাববার বা বলার দরকার নেই, কেননা আমাদের তালিকার 6 নম্বরে থাকা এই ঈগলের বাসা দেখলে আপনার ধারণাও বদলে যাবে। আমরা সকলেই জানি যে বল্ড ঈগলকে সবচেয়ে বড় শিকারী পাখি হিসাবে বিবেচনা করা হয়। তারা নিজেরাই যখন আকারে এত বড়, তখন তাদের বাসার আকারও বড় হওয়াটাই স্বাভাবিক। অন্যান্য পাখির মতোই এরাও গাছের ডালেই বাসা বানায়। এদের বাসার আকার যেমন বড় তেমনি ভারীও হয়ে থাকে, যার কারণে এদের বাসা তৈরি করতে সময়ও একটু বেশি লাগে। সম্ভবত এই কারণের জন্যই তারা ডিম পাড়ার প্রায় 3 মাস আগে থেকেই তাদের এই বাসা তৈরি করার কাজ শুরু করে দেয়। সাধারণত এই প্রজাতির ঈগলেরাই নির্জন বনেই তাদের বাসা তৈরির উপযুক্ত জায়গা হিসাবে বেছে নেয়। তাই সাধারণত সচরাচর তারা মানুষের সান্নিধ্যে আসে না। এই প্রজাতির ঈগলের সবচেয়ে বড় বাসাটি ফ্লোরিডায় পাওয়া গেছে, যার দৈর্ঘ্য ছিল প্রায় 20 ফুট এবং ওজন ছিল প্রায় 3000 কেজির মতো। এটি সত্যি একটি বিস্ময়কর, তাই না? নাম্বার 5, ইউরোপিয়ান বি ইটার বার্ড। এর নাম শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পাখিদের কি করে পেট ভরে। আপনি হয়তো বুঝতে পেরেছেন ইউরোপিয়ান এই প্রজাতির পাখিরা সাধারণত মৌমাছি শিকার করেই তাদের খিদে মিটিয়ে থাকে। মৌমাছি ভক্ষণকারী এই পাখিরা তাদের বাসা অন্য পাখিদের তুলনায় একেবারেই আলাদাভাবে তৈরি করে। এই প্রজাতির পাখিরা সাধারণত কোনো গাছের ডালে বাসা বানায় না। তারা সাধারণত পাহাড়ের ধারে, বালির মধ্যে এবং নদীর ধারে গর্ত করে তাদের বাসা তৈরি করে, কেননা তারা সাধারণত বাতাসযুক্ত জায়গাতেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যেহেতু তারা এইসব জায়গাতে বাসা তৈরি করে, তাই সাপ বা অন্য কোনো প্রাণী খুব সহজেই তাদের বাসায় ঢুকে তাদের ডিম নষ্ট করে দেয়। এদের বাসা তৈরি করতেও মোটামুটি 20 দিন সময় লেগে যায়। পুরুষ এবং স্ত্রী উভয় পাখিরা মিলেই তাদের বাসা তৈরি করে। নাম্বার 4, সোসিয়েবল ইউভার বার্ড। বন্ধুরা, এই পাখির বাসাটিকে বাসা না বলে একটা গ্রাম বললে হয়তো ভুল হবে না, কেননা আফ্রিকার এই প্রজাতির পাখির বাসা বিশ্বের সবচেয়ে বড় পাখির বাসা হিসাবে বিবেচিত হয় না। বরং এই পাখিগুলোর মধ্যে সবচেয়ে একটি বিশেষ জিনিস হলো এরা একসাথে দল বেঁধে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এদের বাসা এতটাই বড় যে প্রায় 300 থেকে 400টির বেশি পাখি একসাথে থাকতে পারে। এই পাখির বাসা অন্য পাখিদের বাসার তুলনায় অনেকটা শক্তিশালী এবং টেকসই হয়, যা শুকনো ঘাস এবং পাতলা কাঠি দিয়ে তৈরি করা হয়ে থাকে। এরা বাসাগুলো এমন করে তৈরি করে যা গ্রীষ্মকালে শীতল এবং শীতকালে উষ্ণ হয়ে থাকে। এদের বাসাগুলো দেখলে মনে হয় যেন বিছানায় ম্যাট্রেস পড়ে আছে। এর কারণে চিতাবাঘ কখনো এসে তাদের বাসাগুলোর উপরে বসে আরাম উপভোগ করে থাকে। নাম্বার 3, কমন টেলর বার্ডস। এই পাখিটির বাসা সাধারণত সাধারণ বলা যায় না। এদের বাসা বানানোর পদ্ধতির কথা জানলে আপনি অবাক হতে পারেন। এরা বাসা বানানোর জন্য শক্ত এবং সবুজ পাতাকে বেছে নেয়। এরপর পাতাগুলোর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করে। তারপর গাছের ফাইবার বা পোকামাকড় থেকে প্রাপ্ত সিল্কের সাথে সেই পাতাগুলোকে একসাথে সেলাই করে। তাদের বাসা তৈরিতে কমপক্ষে 100 থেকে 200টি সেলাই করতে হয়। প্রাকৃতিক আবহাওয়া এবং শিকারী পাখির হাত থেকেও দীর্ঘদিন তাদের এই বাসা রক্ষা করে। তাদের এই বাসা তৈরি করতে কমপক্ষে 2 থেকে 3 দিন সময় লাগে। নাম্বার 2, ওয়েভার বার্ডস। এই পাখিটিকে বিশ্বের প্রাচীনতম পাখিদের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। তার সাথে এদের বাসাটিও
বিশ্বের অন্যতম সুন্দর বাসা হিসাবে 2 নম্বরে জায়গা করে নিয়েছে। এরা সাধারণত গাছের উঁচু ডালে বাসা করে থাকে। এদের বাসা তৈরি করার দায়িত্ব সাধারণত পুরুষ পাখির উপরেই হয়ে থাকে। এই পাখিগুলি তাদের বাসাগুলিকে এতটাই শক্তিশালী করে যে কোনো শক্তিশালী ঝড়েও তাদের বাসার কোনো ক্ষতি হয় না। এই কারণের জন্যই এদের বাসা তৈরি করতে কমপক্ষে 3 থেকে 4 মাস সময় লাগে। নাম্বার 1, এলফ আউল। পেঁচা এমন একটি প্রাণী যে দিনের বেলায় ঘুমিয়ে রাতের বেলায় জেগে থাকে। পেঁচা সাধারণত লম্বা গাছের গুঁড়িতেই বাসা বানায়, কিন্তু এই প্রজাতির পেঁচা গাছের গুঁড়িতে বাসা বানায় না। এরা সাধারণত ক্যাকটাসের কাঁটাযুক্ত গাছের ভেতরে তাদের বাসা তৈরি করে, যা মোটেও সাধারণ বাসার মতো নয়। এই বাসা তৈরি করতে তাদের কোনো প্রকার ঘাস বা পাতালতার প্রয়োজন হয় না। তারা শুধুমাত্র গাছটিকে গর্ত করে সেখানেই বসবাস করে এবং সেখানেই ডিম পাড়ে। এই পেঁচার বাসাকে সবচেয়ে বেশি নিরাপদ এবং আরামদায়ক বলে মনে করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, কোন পাখির বাসা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, অন্যথায় আপনি আসন্ন ভিডিওগুলির নোটিফিকেশন মিস করবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, লাভ ইউ অল অ্যান্ড বি হ্যাপি।